আমরা এসে একদিনও সমুদ্রে নামিনি। দীপ যেহেতু সমুদ্রে নামতে ভয় পায়, তাই ভাবলাম আজকে ভাইকে ঝর্ণাতে স্নান করাবো। গুড মর্নিং গাইস, আজকে আমাদের সাউথ গোয়াতে ডে 4। খুব সম্ভবত আমরা কালকেই চেক আউট করে যাব, বাট নট শিওর। এবং এই 2-3 দিন আমরা প্রচুর সমুদ্র দেখেছি, তাই আজকে আমরা ডিসাইড করেছি যে আজকে আর কোনো সমুদ্র বা বিচ দেখবো না, আজকে আমরা জঙ্গলে যাব। এখান থেকে প্রায় 1 ঘন্টার দূরত্বে নেত্রা ভ্যালি আছে এবং সেখানে রয়েছে সাবরি ওয়াটারফল। এখান থেকে সাবরি ওয়াটারফল 35 কিলোমিটার এবং সময় লাগবে 1 ঘন্টা। এখন বাজে সকাল 11টা, তো আমরা এখন 1 ঘন্টা লাগবে 12টা ওখানে এনজয় করে তারপরে আবার বিকালে আরেকটা জায়গায় যাব, আরেকটা সুন্দর সানসেট পয়েন্ট আছে সেখানে যাব। তো আপাতত সাবরি ওয়াটারফলের দিকে এগানো যাক। নেত্রাভ্যালির দিকে যাচ্ছি, কিন্তু খিদা পেয়েছে, তাই ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানে লোকাল ফুড বান্স এরকম দেখতে হয়, মিষ্টি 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 খেতে, কিন্তু খুব সুন্দর খেতে। আর এটা কি পেঁয়াজ আলু ফালু দিয়ে একটা তরকারি বানিয়েছে, সবজির একটা তরকারি, বাট কম্বিনেশনটা দুর্দান্ত। সো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। 2 प्लेट बंस 120, बड़ा अच्छा टेस्ट था, बहुत बढ़िया लगा। चलो टुवार्ड्स नेत्रा ভ্যালি। তো পালোলং থেকে একটু এগিয়ে একটা বাজার পেলাম, জানি না বাজারটার নাম কি। এখানে কিছু ক্যাশ তুললাম, অনেক জায়গায় অনলাইন চলে না বা আমার নেটওয়ার্ক থাকছে না, এই জন্য কিছু ক্যাশ নিয়ে নিলাম। আর এখানে সবচেয়ে আরেকটা দুবিধার ব্যাপার হলো ভাই, এখানে রাস্তার পাশে পাশে ওয়াইন শপ, কিন্তু ভাই পেট্রোল পাম্প নেই। এখানে পেট্রোল পাম্প সব হচ্ছে ব্ল্যাকে ওই তেল বিক্রি হয়, 1 লিটারের তেল বিক্রি হয়। তাহলে সে আবার পালোলমের ওখানে যেতে হবে। আশেপাশে পুলিশকে জিজ্ঞেস করলাম, বলো না সামনে কই পেট্রোল পাম্প নেই গিয়ে, মানে বোঝো 2 মিনিট অন্তর ওয়াইন শপ, কিন্তু ভাই এত গাড়ি চলে, এত স্কুটি চলে, কোনো পেট্রোল পাম্প নেই। গোয়াতে বড় হতে গেলে একটা পেট্রোল পাম্পই খুলতে হবে। চল, এইরকম মুড়ির দোকান আশেপাশে সব দোকানে হচ্ছে পেট্রোল পাওয়া যায়। 3 দিনে পুরো কালো হয়ে গেছে, পুরো ট্যান পড়ে গেছে। হ্যাঁ 210। একটা জিনিস ভালো, এখানে পেট্রোল পাম্প ব্ল্যাকে হচ্ছে 105 টাকা। এবার স্ট্রেট টু নেত্রা ভ্যালি যাই, এই করতে করতে ভাই এখানে 11:30 বেজে গেল, কখন পৌঁছাবো। গোয়ার যেদিকে যায়, যে প্রান্তে যায় ভাই, রাস্তাঘাট অসম। কন্যাকুমারী হাইওয়ে থেকে বাদিক নিলাম এবং নেওয়ার পর এখানে তো পুরো জনবসতি শূন্য, পুরো ওয়াইল্ড লাইফ এরিয়া। কোনো একটা 2-1টা ঘর বাড়িও দেখতে পাচ্ছি না, শুধু আমরা চলেছি আমি আর কি। তো আমরা গোয়ার সমতল রাস্তা ছেড়ে এবার পাহাড়ে উঠছি। গোয়া হচ্ছে পাহাড় আর সমুদ্র মিশিয়ে, তো আমার এখানে আসার আগে ধারণা ছিল গোয়া মানে অনলি সমুদ্র আর বিচ, তো এখানে পাহাড়ও আছে, বেশ ভালো মতোই আছে। তো আমরা সেই পাহাড়ে উঠছি। নেত্রা ভ্যালি এই পাহাড় টপকেই যেতে হবে। তো আমরা অফিসিয়ালি হচ্ছে ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে এন্ট্রি করলাম। বাড়ি হলো রোদে ঝলসাচ্ছিলাম, এখন হচ্ছে কি ঠান্ডা ঠান্ডা লাগছে, অন্যরকম ওয়েদার ভাই। এটা গেল সেকেন্ড চেকপোস্ট। গেট প্রতি পার্সেন্ট ঢোকার জন্য 100 টাকা, গাড়ির জন্য 50 টাকা, আর ক্যামেরার জন্য 50 টাকা, টোটাল 300 আমাদেরকে নিল। এখান থেকে স্কুটি হয়তো 1-2 কিলোমিটার অবধি যাবে, তারপরে আমাদেরকে হেঁটেই যেতে হবে। পুরো ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে।
থেকে আমাদের জার্নি স্টার্ট। এখান থেকে 1 কিলোমিটার হচ্ছে হেঁটে যেতে হবে। কত গাড়ি, মানে প্রচুর লোক গেছে সাবরি ওয়াটারফলে। আমি মনে হচ্ছে না শান্তি পাবো। আমি ভেবেছিলাম এখন অফ সিজন হয়তো শান্তি পাবো, লোকজন কম থাকবে। এখানকার গাড়ি দেখছি বাবা প্রচুর প্রচুর। পাঁচ মিনিট আসার পরেই এখান থেকে অসম ভিউ, পুরো ওয়াইল্ড লাইফ থেকে সুন্দর পাহাড়ের ভিউ। আর কি চাও? পাশে এখান থেকে ওয়াটারফল দেখতেও পাচ্ছি এবং ওয়াটারফলের আওয়াজ শোনাও যাচ্ছে। পুরো খাড়া সিঁড়ি, ওটার সময় যে কি কষ্ট হবে। আপাতত নিচে এসে আমরা পৌঁছে ভাই নিচে বসে আছি। ওয়াটারফলে স্নান ফান পরে করবো, আগে একটু রিল্যাক্স হয়ে নিই। সুন্দর ছাওয়া, কিন্তু লোক প্রচুর। আমি ভেবেছিলাম জুন মান্থে অফ সিজন লোকজন কম হবে, কিন্তু কত লোক এখানে। যেহেতু এখন প্রচুর লোক আছে তো তাই ভাবছি স্নানটা করবো কি না। আমার ঝর্নার থেকে তো বসে শান্তির জায়গা এটা মনে হচ্ছে। পেছনে পুরো গাছের ছাওয়া, জলে পা ডুবিয়ে নিশ্চিন্তে বসে থাকবো। এদিকে বেশ আরেকটা গ্রুপও দেখছি পেছনে বসে চিল মারছে। সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমরা স্নান করব ঝর্নার জলে, কারণ আমরা এতদিন সমুদ্রে নামি তো ভাই, জল সেই লেভেলে ঠান্ডা। নিচে প্রচন্ড মাছ, পুরো পায়ে কামড়াচ্ছে, পুরো ফুটপা হয়ে যাচ্ছে। ভালো তো, বিনা পয়সা হয়ে যাবে। ডুব মার। না মনে পড়ে যাবো না, জিন্দগিটা আমি এই ভুলটা করে করবো না। যাবো, চরম ঠান্ডা, চরম। যাবো না ভাই, দ্বীপ যেহেতু সাঁতার কাটতে পারে না, তাই সামনে ডিপ আছে, ভাই বলে যাবে না। ওখানে ঠিকই আছে, ডিপ নিতে পারছি না। দেখে যা, ওটা বলবি আমার। জল আছে পাথরও আছে। এই তো পাথর পেয়ে গেছি। যাবো না ভাই, পাথর পেয়ে গেছি ব্যাগ একশো প্রচন্ড স্লিপ স্লিপ আছে ভাই। শর্ট টম লেগা কোথায় পাথর আছে আর কোথায় ডিপ আছে কিছু বুঝতে পারছি না। ডিপ তো ভয়ের দিকে আসছেই না। এতটা জার্নি করে আসলাম, পুরো ক্লান্তি দূর হয়ে গেল। আর জলটা প্রচন্ড ঠান্ডা। তো গাইজ আমাদের যথারীতি স্নান ফান সব হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হলো আমি ক্যামেরাটা খুলতে গিয়ে আমার জলে পড়ে গেছে। মানে ওয়াটার কেস লাগাতে গিয়ে আমার জলে পড়ে গেছে। জল ঢুকে এখন অবস্থা খারাপ, যার জন্য আমি গোপ্রো দিয়ে এখনও ব্লগ বানাতে পারছি না। বাধ্য হয়ে আমাকে ফোনে বানাতে হচ্ছে এটা। বাদ বাকি পরে গোপ্রো ঠিক হলে ব্লগ বানাচ্ছি। ক্যামেরার অবস্থা সত্যিই খারাপ, ক্যামেরাটা আবার দুবার পড়ে গেছে, এখানে জল ঢুকে গেছে, প্লাস এখানে কাজটাও ভেঙে গেছে। কিন্তু ব্লগ আমার থামবে না, দেখা যাক পাওয়ালমে গিয়ে কোনো যদি ক্যামেরার দোকান বা কিছু পাওয়া যায়। আপাতত নেত্রা ভ্যালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি থেকে এবার বেরোতে হবে। দুর্দান্ত ওয়াটারফলের আনন্দ আমরা নিয়েছি, পুরো ফ্রেশ ওয়াটার, ঠান্ডা জল, এই স্নান করে পুরো শান্তি। আগে আমার সবার প্রথম ক্যামেরাটা নিয়ে টেনশন। লেটস সি, যা হবে আপডেট দেবো। এখন যাচ্ছি হচ্ছে কাবো দে রামা ফোর্ট। আমরা ঠিক করেছিলাম যে কাবো দে রামা ফোর্ট থেকে সানসেট দেখবো। কালকে দেখেছি গোলা বিচ থেকে, আজকে দেখবো কাবো দে রামা ফোর্ট থেকে। তো সেই অনুযায়ী আমরা কাবো দে রামা ফোর্টের দিকে এগাচ্ছি। ভাই সেই ভিউ, রাস্তা থেকে সমুদ্র দেখা যাচ্ছে। Just for tonight, I want to believe. Actually দুর্ভাগ্যবশত কাবো দে রামা ফোর্টটা মানে কি বলবো 5:30 বন্ধ হয়ে যায়। তো আমরা গেছি 6:15। কাবো দে রামা যেখানে ফোর্ট আছে তার 1 কিলোমিটার আগে।
পেছনেই জাস্ট ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছ। আমি তো ভাবছিলাম যে কাবো দে রামা সেই একই রকম জায়গা হবে, কিন্তু ভাই ডেফিনেটলি আমি বলবো এখানে একবার আসা উচিত। এবং এসে এখানে যারা ইনস্টা ইনফ্লুয়েন্সার ভাই তারা ডেফিনেটলি এখানে আসা উচিত। যেখানে হেভি ছবি আছে, দুর্দান্ত ছবি। তো এখানে সানসেট দেখে বেরিয়ে যাবো, আর আমার ব্লগ বানাতে ভালো লাগছে না। গোপ্রো ঠিক না হওয়া পর্যন্ত আমি ব্লগ বানাবো না। কালকে মাঠগাঁও যাবো, মাঠগাঁওতে গিয়ে দেখি গোপ্রোটা ঠিক করে তারপরে ব্লগ বানাবো। আপাতত গাইজ সাউথ গোয়া আসলে অবশ্যই এই জায়গাটা বাকেট লিস্টে রেখো, এই জায়গাটা, এবং এখান থেকে অবশ্যই সানসেট দেবো।